আসসালামু আলাইকুম, আমি কাজল আক্তার। আজ আমি আপনাদের সাথে একটি গল্প শেয়ার করব। গল্পটি হচ্ছে ছোট্ট শিশু মায়ের সাথে প্রকৃতির বন্ধুত্ব গড়ে তোলার একটি ছোট গল্প। জঙ্গলের গভীরে একটি উজ্জ্বল সকালে ছোট্ট মেয়ে মায়া তার বাবার সঙ্গে বনভ্রমণে বের হয়। মায়ার বয়স মাত্র 6, কিন্তু তার দুষ্টুমি আর কৌতূহলে ভরা চোখ দুটো দেখে মনে হতো যেন সে সবসময় নতুন কিছু শিখতে চায়। বন ছিল ঘন গাছপালা আর রঙিন পাখিতে ভরা। মায়ের পিঠে একটা ছোট্ট ব্যাগ, আর তার হাতে বাবার দেওয়া একটি ছোট্ট কাঠের লাঠি। হঠাৎ করেই মায়ের চোখে পড়ল জঙ্গলের মধ্যে এক পাশে একটা ছোট হাতি খেলা করছে। হাতির রং ধূসর, কিন্তু চোখ দুটি এত মিষ্টি ছিল যে মায়া আর দূরে থাকতে পারল না। বাবা, আমি ওর সঙ্গে খেলব, বলে মায়া দৌড় দিল হাতিটির দিকে। ছোট্ট হাতিটি একটু ভরকে গেল, কিন্তু মায়ের হাসি আর কোমল ডাক শুনে সে থেমে গেল। মায়া ধীরে ধীরে এগিয়ে গিয়ে তার কাছে দাঁড়াল। তোমার নাম কি? মায়া মিষ্টি গলায় জিজ্ঞাসা করল। হাতিটি অবশ্য কোনো উত্তর দিল না, তবে তার সুর দিয়ে মায়ের হাতে আলতো করে স্পর্শ করল। মায়া বুঝতে পারল হাতিটি তার বন্ধু হতে চায়। মায়া পেছনের ব্যাগ থেকে একটা ছোট আপেল বের করে হাতিটির দিকে বাড়িয়ে দিল। হাতিটি সুর দিয়ে তা নিয়ে মায়ের দিকে মুগ্ধ চোখে তাকাল। তারপর দুজনই মাটিতে বসে খেলায় মেতে উঠল। মায়া তার লাঠিটা দিয়ে মাটিতে লাইন এঁকে বিভিন্ন আকার বানাতে লাগল, আর হাতি সুর দিয়ে সেগুলো মুছে ফেলে নতুন করে আঁকতে শুরু করল। বনের পাখিরা এই অদ্ভুত বন্ধুত্ব দেখে খুশি হয়ে গাইতে শুরু করল। হঠাৎ মায়া দেখতে পেল একটি ছোট পুকুর। সে হাতির দিকে তাকিয়ে বলল, চলো আমরা সেখানে গিয়ে জল ছিটাবো। দুজনে পুকুরের দিকে এগিয়ে গেল। হাতিটি সুর দিয়ে পানি তুলে মায়ার গায়ে ছিটিয়ে দিল, আর মায়া হেসে উঠে তার মুখে হাত দিয়ে পানি ছিটাল। এইভাবে পুরো সকালটা কেটে গেল। মায়ার বাবা দূর থেকে মায়ার খেলা দেখছিলেন এবং তিনি খুশি হলেন এই ভেবে যে তার মেয়ে প্রকৃতির সঙ্গে মিশে বন্ধুত্ব গড়ে তুলতে শিখছে। সন্ধ্যার সময় হল এবং মায়ের ফিরে যাওয়ার সময় এসে গেল। মায়া হাতিটির সুর ধরে বলল, তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু, আমি আবার আসব। হাতিটি যেন কিছুটা বিষণ্ণ হয়ে পড়ল, কিন্তু সুর দিয়ে মায়ের হাতকে আলতোভাবে ছুঁয়ে তাকে বিদায় জানাল। বাড়ি ফিরে মায়া তার বন্ধুর গল্প সবাইকে বলল, আর তার হৃদয়ে চিরদিনের জন্য এই সুন্দর স্মৃতি রয়ে গেল। 4